হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কী করে ওয়াশিং মেশিন চলে। এই হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন এলজির। ফার্স্টে আমরা বাইরের এই ইনলেটটাকে পরিষ্কার করে নেব, একটু জলের মধ্যে থেকে যেটুকু আয়রন আসে সেটুকু এখানে লেগে থাকে, তো সেটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এটাকে লাগিয়ে এখানে সুইচ অন করে দিলাম, দিয়ে ফার্স্টে মোডটা সিলেক্ট করতে হবে কোন মোড নেব। আমার অনেক জামা কাপড়, তাই হেভি মোডটা নিলাম। আর এখান থেকে ওয়াটার লেভেল, দেন স্টার্ট। ও অটোমেটিকভাবে জল নেওয়া শুরু করে দেবে অ্যান্ড কাছাকাছি শুরু করে দেবে। এবার আমি এটাতে একটু ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো আগে থেকেই দেওয়া ছিল। এই দেখো, এটা এইভাবে ঘুরছে, এইভাবে এটা কাছাকাছি করে আর কি। ঘুরে ঘুরে যতটা পরিষ্কার করার সেটা করে নেয়। তারপরে এখন খুলে দেখাচ্ছি একটু তোমাদেরকে। এবার দেখো জলের লেভেলটা আস্তে আস্তে নেমে যাচ্ছে, মানে জলটা ড্রেন আউট করছে। এরপরে ও স্পিন করবে, স্পিন করে ঘুরিয়ে ঘুরিয়ে জামা কাপড়গুলোকে শুকিয়ে দেবে। এই হচ্ছে স্পিন। পুরোপুরি শোকায় না, অল্প শোকায়। তারপরে বারান্দায় মেলে দিলেই ব্যাস।